বেশ কিছুদিন ধরেই পাহাড়ি পথটা প্রেমে পড়েছে সুন্দরী পাইনের। তখনও ওর পাতা এতটা কালচে হয়নি। সদ্য যৌবনের আবেশে নরম সবুজ ছিল। আঁকা বাঁকা ভাঙা ভাঙা চড়াই পথের সঙ্গে পাইনের প্রতিনিয়ত দেখা হয়। পাইনকে একটু একটু করে বড় হতে দেখে সে। নিজের গা থেকেই গ্রাম্য গন্ধ ঝেড়ে ফেলতে সে নিজের গায়ে পিচের কালো চাদর জড়ালো। খাদের দিকটা বেঁধে দিল পোক্ত গ্রিল দিয়ে। এখন সে স্বাবলম্বী পুরুষ। এক কুয়াশা কুয়াশা সকালে ঘুম চোখেই পাইন সুন্দরীকে জানিয়ে দিল তার মনের কথা। একেবারে প্রেম নিবেদন করেই বসল। পাইন নিজের লম্বা মাথাটা ঠিক কোন দিকে নাড়ল সেদিকেও ভ্রুক্ষেপ করল না রাস্তাটা। তার দৃঢ় ধারণা ছিল এখন তার ঝকঝকে রূপে মুগ্ধ হতে বাধ্য পাইন। দিন যায়, বছর যায়, রাস্তা নিজেকে আরও চকচকে করতে ব্যস্ত হয়ে ওঠে। সুন্দরী পাইনের যোগ্য হওয়ার লড়াইয়ে নেমেছে যেন। হঠাৎই এক বৃষ্টি ভেজা সকালে সে আবিষ্কার করল পাইন তাকে ভালোবাসে না। এতদিন তার প্রেম এক পেশে ছিল। পাইন তো জড়িয়ে আছে ওই বন্য জংলি পাহাড়টাকে, যার গায়ে শ্যাওলা ধরেছে। লীন তাপ বিনিময়ের মতো কিছুটা শ্যাওলা যেন পাইন সুন্দরীর গায়েও লেগেছে। অবাক হয়ে ভাবছিল রাস্তাটা কি এমন আছে ওই বুনো বুনো গন্ধমাখা পাহাড়টাতে, যার জন্য তাকে অস্বীকার করল পাইন। কান পেতে শুনছিল সে পাহাড় আর পাইনের প্রেমালাপ। পাহাড়টা বলছিল প্রবল বৃষ্টিতে, ভীষণ রুক্ষতায়, পাতা ঝরার বিকেলে, তুষারপাতের সকালেও আমি তোমার পাশে থাকব। যখন তোমার অনেক বয়স হবে, যখন তোমার শরীরে বার্ধক্য নামবে, এই সবুজ হবে বিবর্ণ, তখনও আমি তোমার পাশে থাকব। পাইন পরম নির্ভরতায় পাহাড়টাকে জড়িয়ে ধরল। রাস্তাটা ধীরে ধীরে বাঁক নিয়ে এগিয়ে গেল দূরে, ওদের থেকে অনেকটা দূরে।